লহনার প্রতি দুর্বলার উপদেশ দুশতিনে প্রেমবন্ধ দেখিয়া দুর্বলা হৃদয়ে লাগিল তার কালকুট জ্বালা লহনা খুলল না যদি থাকে এক মেলি পাইট করে মরিব দুজনে দিবে কালি যেই ঘরে দুশতিনে না হয় কন্দল সে ঘরে যে দাসী থাকে সে বড় পাগল একের করিয়া নিন্দা যাব অন্য স্থান সে ধনী বাসিবে পরে প্রাণীর সমান এমন বিচার দাসী করি মনে মনে উপনীত হইল লহনা বিদ্যমানে করেতে চিরুনি ধরি আঁচরয় কেশ লহনাকে দুর্বলা শিখায় উপদেশ শুনো শুনো মোর বল শুনো গো লহনা আপনি করিলে নাশ এ বেশে আপনা রিজুমতি ঠাকুরানী নাহি জানো পাপ দুগ্ধ দিয়া কি কারণে সাপ সাপিনী বাঘিনী সতা পোষ নাহি মানে অবশেষে এই তোমায় বধিবে পরাণে খুলনার রূপ দেখি সাধু হবে ভোর ওই ছাড়াইবে তোমার স্বামীর কোল কলাপি কলাপ যিনি খুল্লোনার কেশ অর্ধপাকা কেশে তুমি কি করিবে বেশ খুল্লোনার মুখ শশী করে ঢলো ঢল মাছিতায় মলিন তোমার গণ্ডস্থল কদম্বক করক যিনি খুল্লোনার স্তন তোমার লম্বিত স্তন দোলায় পবন ক্ষীণমধ্যা না যেমন মধু করি যৌবন বিহীরা তুমি হইলা ঘটোদরি আসিবেন সাধু গৌরে থাকি কতদিন খুললনায় রূপে হবে কামের অধীন অধিকারী হবে তুমি রন্ধনের ধামে মোর কথা স্মরণ করিবে পরিণামে নেউটিয়া আইসে ধন সুত বন্ধুজন না নেউটে পুনঃ দেখো জীবন যৌবন দুর্বলার বচনে লহনার অভিমান কানে হেম দিয়া তার সাধিল সম্মান অভয়ার চরণে মজুদ নিজ শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত লীলাবতীর নিকটে দুর্বলার কমন উপদেশ দিলে দয়া জীবন উপায় তোমাবিনা ইথেমোর কে আছে সহায় আমার লাগুক করি তোমার হোক যশ ঔষধ করিয়া সাধু কর মোর বশ তোমাবিনা প্রিয় বড় কে আছে আমার বিপদ সাগরে দুয়া হও কর্ণধার ব্রাহ্মণী আমার সই আছে লীলাবতী দুর্বলা তাহার স্থানে যাও শীঘ্র লহনার বচনেতে ঝটিতি দুর্বলা ভেট লয়ে যায় দাসী পাঁচ কান্তি কলা পাঁচ ভার চাল নিল তিন ভার বড়ি সাতে কাহন বাছি নিল ঘেঁচি করি ভার দুই খণ্ড নিল দধি পাঁচ ভার পাঁচ ভার দ্রব্য নিল দিব্য আপনার গাহা দুই গুবাগ নিল আপনার তরে একেবারে দুই গুয়া দুই গালি ভরে আগে পাছে ভারী যায় মধ্যেতে দুর্বলা পথে কত গুলা নিল চম্পকের মালা ধীরে ধীরে যায় দুয়া দিয়া বাহু নাড়া বাম ভাগে এড়াইল কায়স্তের পাড়া প্রবেশে ব্রাহ্মণ পাড়া দুয়া হরষিত বাড়ি ওঝার ঘরে হইল উপনীত লীলা ঠাকুরানী বলি ডাকিলে চেরি দুর্বলার ডাকে লীলা আইল তাড়াতাড়ি ভেট দিয়া দুর্বলা তাহারে নমস্কারে আশিস কর এ লীলা দুয়া পায়ে ধরে জিজ্ঞাসা করেন তার এ সখীর বারতা অনেক দিবস দুয়া নাহি আর সুহেথা দুর্বলা কহিল তার এ সব বিবরণ তোমা সহ আছে তার বিরল কথন দুর্বলার বাক্যে লীলা করিল গমন সখীর ভবনে গিয়া দিল দর্শন দুই সইয়ে কোলা কলি দোহে আলিঙ্গন লহনা করিল তার চরণ বন্দন সম্ভ্রমে দুর্বলা আসি যোগায় আসন কর্পূর তম্বুল দিল নানা আয়োজন লীলাবতী করে তারে কুশল জিজ্ঞাসন অভয়া মঙ্গল গান কবি কঙ্কন লীলাবতীর সঙ্গে লহনার কথাবার্তা কি করিব আর কুশল বিচার কহিতে বিদরে বুক কারে কব কথা ঘুরা দিল সদা দুঃখের ওপরে দুঃখ প্রভু নাহি ঘরে প্রাণ কেমন করে কিমুর ঘর করণে দিন গণি মম গুণমণি রহিলেন কি কারণে গড়াতে পিঞ্জর গেল সদা সদাগর তথা রইল চিরকালে নাহি শুনি কথা কুশল বারতা কি মোর আছে কপালে ধিক সাদুয়াল দুঃখে গেল কাল বেরুনিয়া ভালো জিয়ে হাস পরিহাস করে বারো মাস পতি মুখ মধু পিয়ে হইয়া আকুলি কত চিত্তে তুলি পাঁজর বিন্ধিল ঘুণে খুলল না দারুণী নিশা চরিগনি সাধু জিয়ে প্রাণে নারীর যৌবন কেবল আধন যেমন জলের ফোঁটা দুষ্টকাম স্বর করে জ্বর দিনে দিনে হয় টোটা দিনে থাকি ভালো রাত্রে হয় কালো দুঃসহ বিরহ ব্যথা এরূপ যৌবনে দারুণ সতীনে ওই শনে মনো কথা তুমি দেহ মন জন। যে প্রভু আনিতে পারে জুখিয়া আপনা তারি দিব সোনা প্রাণদান দেহ মরে আই লি ক্ষণে আমার ভবনে পাপিনী এই সতিনী বিষম আরতি দিল নরপতি ঘর ছাড়ে গুণমণি এমন লহনা বিরহে বিমনা দেখি কহে লীলাবতী করি নানা ছন্দ গাইছে মকুন্দ যারে তুষ্টা হৈমবতী লীলার দান কেন গো লহনা হয়েছ বিমনা দেখিয়া এক সতিনী এ ছয় সতিনী মনে নাহি গণী সাবাসী মোর পরাণী ফুলিয়া নগর মোর বাপঘর বাপেরা ফুলে মুক্তি নারায়ণ সুতো ভুবনে বিদিত মহাকুল বন্ধ খাটি বিদ্যাকুলজুতো চরিত্র অদ্ভুত দেখিয়া রূপ যৌবনে করি দয়া দিল বিয়া দারুণ ছয় শতিনে অল্প বয়স মোর পরবেশ এ ছয় শতীন ঘরে শাশুড়ি ননদী ঔষধেতে বাঁধি আমার বচন ধরে ঔষধের গুণে স্বামী বল শুনে যেন পিঞ্চরের শুয়া নিদ্রা গেলে আমি চিয়াইয়া স্বামী মুখে তুলি দেয় গুয়া ঔষধের বসে প্রকার বিশেষে স্বামী ধুলা ঝাড়ে মুখে গেলে পিতৃবাস করে উপবাস যাবৎ মরে না দেখে শুনি মধুমতি লীলার ভারতী ঔষধ মাগে লহনা ব্রাহ্মণী সহাস করিল আশ্বাস মুকুন্দ করিল রচনা লহনার প্রতি লীলাবতীর ঔষধ ব্যবস্থা মোর বলে লহনা করহ অবধান ঔষধ করিয়া তোর সাধিব সম্মান পত্রিকার কলাগাছ রোপিয়া অঙ্গনে ঘৃতের প্রদীপ তাহে দিবে রাত্রি দিনে নিরামিষ অন্ন খাবে তার পত্র পারি সাধু হবে কিঙ্কর খুলল না হবে চেরি শ্মশানের ক্ষীরাত আর কবর বিছাতি বসন্ত ত্যাজিয়া তাহা আনুশেষ রাতি ইহাই বাটিয়া দেহ খুলল না বসনে খুলল না পরিবে তার বিষের নয়নে চুনে পানে ক্ষয়েরে করিবা তার খার কালো গরু গাছ আনু ঔষধের সার দুর্গার মুখের আর হরিতাল উপরাগ সময়ে আনুহ বেড়া জাল দুই বস্তু কপালে রাখিবে সাবধানে সোহাগ বাড়িবে তব দুর্গার সমানে আনিবে আটুলি কীট ফণী ফনা হইতে তাবিজ গড়াইয়া রাখিবে বাম হাতে বাসুদেব দেবী কৃষ্ণের ভগিনী দ্রৌপদীর হইল যবে প্রবল সতিনী ইহা ধরি দ্রৌপদী বশ কইল নাথ পতি ছাড়ি গেল ভদ্রা যথা জগন্নাথ যতনে আনিবে জোড়া অশুদ্ধের দল দুর্গার প্রদীপ তৈলে পরিবা কাজল লোচনে কাজল দিয়া চাহ একবার সাধুকে করিয়া দিব যেন কণ্ঠহার গাঢ়র গালের গুয়া বকুলের পাত পীরিতি করিয়া দিব তব প্রাণনাথ এক ছত্রীর গাছ আনো হাই আমলাতি শনিকোজ বাড়ে তাহা জাগাই বেড়াতি কাঙ্গুরের কামিক্ষা মুখে বাটিবে প্রভাতে ললাটে তিলক তিলে প্রীতি নানা মতে ত্রিশিরার পাতেতে পারিয়া আনো কালি কালিয়া বিড়াল আনি দাঁড়ি দেও বলি রায় সরিষা ভাজিবে শশারুর তৈলে ঘৃতের প্রদীপ জালি ভুঞ্জ কুতুহলে আনহ শ্মশানের হার করিয়া যতন আয় বড় চুলের জল আয়সু হাড়ির লোন ভুজঙ্গের ছাল আর নেউলের তুণ্ড কেশরী স্মরণ করি আনুগজ গজ পত্রিকা ভাষায় আনো হরিত্রার মূল যতনে আনিবা শশা তিল ফুল ইহা করি সত্যভামা নাথ যার প্রেমে গোবিন্দ আনিল পারিজাত ঔষধ করিল লীলা লহনা সংহতি সতিনীরে বঞ্চিয়া ভুঞ্জিবে নিজ পতি ছিনা যোগ আর শ্বেত কাকের আনো রক্ত কালো কুকুর মারিয়া আনোহ তার পিত্ত কচ্ছপের নখ আনো কুম্ভীরের দাঁত কোটরের প্যাঁচা আনো গধিকার আঁত বাদুরের পাখা আনো সোজারুর কাঁটা তেমাথায় পোড়ায়ে কপালে দিবা ফোঁটা শঙ্খের মুখটি জেঠি মিথুনের মুন্ড জোমা গাড়রের শৃঙ্গ চাতকের তুণ্ড দিগম্বরী হইয়া কাঙ্গুরি মুখে বাটে অলক্ষিতে রাখিবে প্রভুর স্বয়ং ঘাটে মালির মালঞ্চে ফুল আনিবে গুলাল শিরিশ বকুল কুন্দ পদ্মের মৃণাল পঞ্চফুল সমতুল করিয়া আধান মন্ত্র পড়ি হানিবে পঞ্চবান স্বামীর সম্ভব চাঁদ রাখিবে যতনে বাঘ তৈল শনে রামা মাখিবে বদনে ঔষধ প্রবন্ধ কহে মুকুন্দ বিশারদ বুড়া কেনা করে গুণ মোহন ঔষধ লহনের প্রতি লীলাবতীর উপদেশ শুনল লহনা উপদেশ মোর হইবে স্বামীর চিত্তের পরশে স্বামীর চিত্তে আপনারে বাঁধে রশিয়া পরশে কর্পূর চিনি নিম তিক্ত নব যৌবনী মুখরা যদ্যপি যৌবন রূপে নিন্দে যদি ভারতীরতি সুপুরুষ তাহে না করে কেলি শিমুল কুসুমে না বসে ওলি কালিয়া কস্তুরী গন্ধের রাজা রূপ রূপসত্তে আগে গুণের পূজা প্রিয়বাদী প্রতি মন কালো কোকিলের ধনী যেমন অপ্রিয়বাদিনী যৌবন ধন্দ ভ্রমরে না রুচি কেত কি গন্ধ পতিভক্তি বিনা মিথ্যা যৌবন দুঃখ হেতু যেন কৃপণের ধন নিজ অনুভব করহ সুখী কোকিলের রবে কে নহি সুখী প্রিয় বাণী সই যৌবন রূপ পতি মনমৃগ পতন কূপ সংক্ষেপে তোমারে কহি সকল মুখে ঘরে মধু হৃদে গরল কুবানি পতির মন উচাটন শান্ত ভাষা কহে শ্রী কবি কঙ্কন লীলার প্রতি লহনার উক্তি সই নাহি জানি বিনয় বচন ঘরে সতন্তরা আমি আমার অধীন স্বামী সদা মানে আমার শাসন দেখিয়া স্বামীর দোষ করিতাম অভিরোষ শিরে পিড়ি করিয়া প্রহার বিনয় বচন বিনে উপায় চিন্তহ মনে আমার দুঃখের প্রতিকার পূর্বে জানিতাম আমি আমার অধীন স্বামী সদা সুখে পোহাবো রজনী না জানি দৈবের মায়া আসি কোন সিন্ধাইল পানি পূর্বে জানিতাম যদি করিতাম প্রকার প্রবন্ধ শুনো গো গো সখি লোচনে দংশিল কোনখানে দিব তাগা বন্ধ চিরদিন দোহে দেখা কত দুঃখ দিব লেখা রাখুমুর পূর্বের সম্মান কৃপা কর ঠাকুরানি করহ ঔষধ পানি চরণ কমলে দেহস্থান ডাকিয়া লহনা কান্তে কেশপাশ নাহি বাঁধে আশ্বাস করই লীলাবতী চণ্ডীর আদেশ পান শ্রী কবি কঙ্কন গান দামুন্নায় যাহার বসতি লীলাবতীর পত্র লিখন জীবন যৌবনে আর বড়ই পীড়িত আদির অক্ষরে দেখি দুইজনে মিত এই দুঃখ রহিল শতত মোর মনে না গেল জীবন কেন যৌবনের স্বনে যখন যৌবন মম করিল প্রয়াণ তার সঙ্গে কেন নাহি গেল পাপ প্রাণ ঔষধ প্রবন্ধ কিছু না লাগিল মনে ভিতর মহলেতে বসিল দুইজনে খুললনার রূপনাশে চিন্তেন উপায় উপভোগ দূর হইলে রূপ রূপনাশ হয় দুইজনে একভাবে করেন যুক্তি কপট প্রবন্ধে পাতি লিখে লীলাবতী স্বস্তিক আগে লিখিয়া লিখিল ধনপতি অশেষ মঙ্গল ধাম লহনা যুবতী তোরে আশীর্বাদ মোর পরম প্রীতি আমার বচনে প্রিয়ে কর অবগতি মোর সমাচার দুধ বচনে শুনিবে আপন কুশল প্রিয়ে লিখিয়া পাঠাবে মন্দক্ষণে পাইলাম রাজার আরতি গৌরে কতদিন মোর হইবে বসতি নিজ বার্তা দিয়া দুঃখ করিবে বারণ পিঞ্জরের হেতু কিছু পাঠাবে কাঞ্চন তোমারে সে লাগি মোর গৃহস্থের ভার খুল্লোনার খুলি লবে অষ্ট অলঙ্কার খুল্লোনারে দিয়া তুমি রাখাবে ছাগল অর্ধসের দিবা মাত্র খাইতে সম্বল পরিবারে দিবা খুঞ্জা ওড়িতে খোসলা শয়ন করিতে তারে দিবে ঢেঁকি শালা তোরে বলি প্রিয়ে মোর রাখি হো আদেশ সত্য না পালিলে তোর মন্ডাই বকেশ অবশ্য করিবে বলি লিখিবে পাতি শ্রী কবি কঙ্কন গান মধুর ভারতী খুললনা ও লহনার বাঘ বিতণ্ডা লহনার হাতে দিয়া করিল গমন ব্যবহারে পাইল সে সতেক কাহন ঘরে পত্র বিলম্ব করিল দিন দশ খুললনারে দিতে যায় হইয়া বিরস সখীর সঙ্গে এই মতো করিয়া বিচার হাতে পাতি যায় মা চক্ষে জলধার খুল্লনা করিয়া কলে কান্তই কপটে কেমনে তরিবে বন বিষম সংকটে প্রভুর লিখিত পত্র শুনু বিবরণ তাহার লিখনে বোন না বহে জীবন লহনার বচনে না পরে পাতি। হাস্যয়ে না ছন্দ দেখি ভিন্ন ভাতি না বলেন দিদি নাহিকো তরাশ কেমরে লিখিয়া পাতি করে উপহাস প্রভুর আক্ষর প্রভুর অক্ষর নহে দেখি ভিন্ন ছন্দ কেবা এ লিখিল পত্র করিয়া প্রবন্ধ প্রভুর আজ্ঞায় পত্র যদি লিখে আনো তবে কি করিতে পারি আমি অল্প জ্ঞান কত কত জন আছে প্রভুর সকাশে আনিলিক এই পত্র প্রভুর আদেশে প্রভুর শাসন তোর এই কাননে চড়াহ ছেলে পর ধুতি মাথার মৌরে আমি আসিয়াছি বাসে কভু নাহি বসি আমি প্রভুর সকাশে কোন দোষ আমার দেখিল নিজপতি কেন প্রভু মরে দিল এমন আরতি কতবা দেখাও মরে এ গৃহিণী পনা আপনা লইয়া তুমি থাকলো লহনা তুই অলক্ষণালো খুলল না পাপিনী কোন পাপ ক্ষণে তুই আইলি দারুনি ভূপতি সাধুরে দিল বিষম আরতি পাঠাইল পিঞ্জরের হেতু শীঘ্র গতি এই পাকে হইলি তুই ছাগল রাখাল মোর কেন দোষ দেহ দোষহ কপাল স্বরূপে যদ্যপি প্রভু দিয়াছেন পাতি আনিল জন আনো শীঘ্র গতি প্রভুর সহিত আছে কতে কিঙ্কর পত্র লয়ে অবশ্য আসিত তো কেহ ঘর পিঞ্জর গঠনে তার নাহি আটে সোনা সোনা লয়ে গেল ঝাট সেই তিন জনা বিলম্ব না করিল তাহারা এক তিলে আছিলা বহিনী তুমি পাশার বিউ হলে তুমি আমি দুশতিনে সাধুর বটি নারী সাধুর বিহনে হয় দোহাকার গাড়ি ধন লোভে সাধুর বট দ্বারা হেন বুঝো পারা। হেদে বলি তুই বাঝি মোরে নাহি ঘাটা গৌরবেতে দিবতরে গৃহস্থের ঝাঁটা ধিক ধিক বলে ছুড়ি মোর ছোট হয়ে শুনিয়া লহনারামা রহিল সহিয়ে কালি আইল ছুরি মাথায় মৌরি মোর সঙ্গে সম হয়ে করে হুড়াহুড়ি ঝনঝন কঙ্কন দুজনে বাহুনারা শুনিয়া ধাইয়া আইল বনিকের পাড়া খুললনার অঙ্গুলি বিধির বিপাকে দইপাত লাগিল গিয়া লহনার বুকে লহনা হইল তাহে যেন অগ্নিকন্যা খুললোনার দুই গালে মারে দুই ঠোনা লহনা কোপেতে সে অনল হেন জলে সাক্ষী করিয়া তার ধরিলে চুলে কেহ বলে ছোট দেখো সতীনের কাঁটা এই মুখে নিতে চাহ গৃহস্থের বাটা চুলাচুলি দুশো দিনে অঙ্গনেতে ফেরে চাহিয়া রহিল সবে নিবারিতে নারে চাহিয়া রহিত কেন নাকে হাত দিয়ে উচিত কহ না কেহ ভাতার পুত খেয়ে লহনার কুট ভাসিয়ে সরে গেল বাসে পাঞ্চালী প্রবন্ধ কবি কঙ্কনিতে ভাসে খুললোনার সহিত লহনার কলহ মল্ল যেন কোন্দলে জুঝে দুশো তিন বিদেশে সদাগর পাইয়া শূন্য ঘর লাজ ভয় হইল হীন বড় বৌড়ি প্রবলা ছোটজন একলা কলহ হইল সেই দিন চক্ষে চক্ষে চাহিয়া রোষ জুতা হইয়া খুলল না হইল বলাধীন চরণ খরো খরো আদেশে ধরো ধরো কানেতে দোলমান শোনা করিয়া মহাক্রোধ নামানি উপরোধ খুলল না মারিল না মূর্ছাগত হইয়া ভূমি তলে পড়িয়া হয়ে সরিষার ফুল সম্বিত পাইয়া উঠি উঠি কাঁপিয়া ধোহায় ধরিল চুল চট চট চাপড় ছিন্ডিলে কাপড় বেগে মারিল কঙ্কন দোহে করে বড় ধুম কিলের গুম গুম মেঘে যেন শিলা পরিসন কঙ্কিনী কনকন বাজয়ে ঝনঝন ঘন বাজে সদাগর বাসে দেখিয়া হুড়াহুড়ি বড় ঘরের বহুরি নারিকন পলায় ত্রাসে পায়ে পায়ে জড়ায়ে করে কর ধরিয়ে জুঝে পড়িয়া দোহার অলঙ্কার ঝন ঝনঝন শব্দে তর হইয়া খুললনার বিধিবাম দুজনার সগ্রাম লহনার হইল জয় যৌবনে ঢল ঢল হাস্যয়ে খল ঘল শ্রী কবি কঙ্কন কয় কোপে মারি লহনা ভীমের কত কিল ভাদ্র মাসে তার তার সমশীল চুলে ধরি কিল লাথি পিঠে জ্যৈষ্ঠ মাসে গোয়ালা গোয়ালি যেন পিঠে কাতর খুলল না দেয় সাধুর দোহায় অনাথ দেখিয়া মরে কারো দয়া নাই বলে নীল শিরোমণি কর্ণের কনক ললাটের সিঁধি নিল গলার পদক নাকের বেসর নিল পায়ের পাশুলি অঙ্গদ কঙ্কন দিয়া গালাগালি খোয়া পড়াইয়া পাট শাড়ি কইল দূর বলেতে কারিয়া নিল মনি কর্ণপুর লইল কারিয়া শঙ্খ হেমময় করি সতেশ্বরী হার নিল হেমময় চুরি হাতে পায়ে দড়ি দিয়া করিল বন্ধন তৃষ্ণায় আকুল রাম করই ক্রন্দন আভরণ সব লয়ে শুধু কইল হাত বাম হাতে লৌহমাত্র প্রকাশে আয়ত ধাইয়া দুর্বলা যায় হাতে হেমোঝাড়ি সানুকম্প হয়ে তার মুখে দেয় বাড়ি দুর্বলারে বলে রামা বিনয় বচন তুমি না রাখিলে দুয়া নাবয় জীবন অভয়ার চরণে মজুক নিজচিত কবি কঙ্কন গান মধুর সঙ্গীত দুর্বলার প্রতি খুল্লনার বিনয় হইয়া অচেতনা কান্দয়ে খুলল না ধরিয়া দুব্বলার পায় মিনতি তোরে করি দাঁতেতে কুটা ধরি বারোতা দেহ মোর মায় হামহু দুঃখমতি বিদেশে গেলা পতি নিকটে নাহি বন্ধুজন পাইয়া শূন্য ঘরে লহনা খুন করে দুর্বলা রাখহ জীবন অনাথ দেখিয়া মোরে করো দয়া যাহ তুমি ইছানি নগরে প্রাণের দুর্বলা যদি কর হেলা মোর বধ লাগে তোরে কহিও মোর মায় বিশেষ করিয়া তাই খুলল না মরিল মারণে খুলল না ঝিয়ে বধি পাইলা কত নিধি থাকহ পরম কল্যাণে কহিও মোর বাপে বিষম পরিতাপে আগুনে ফেলিয়া না দারুণ সতিনী লহনা বাঘিনী কেবল জমের না। শুনিয়া দুঃখবাণী দুর্বলা মনে করে নিবেদন দিল অনুমতি বিপ্র নরপতি গাইল শ্রী কবি কঙ্কন ছাক ছাকরক্ষণের শিকার উপদেশ কহি আমি শুন যুবতী আমার বচনে তুমি করো অবগতি সদাগর নাহি ঘরে খুলল না মুখরা নিরস্ত করিয়া তোরে হইল সমূহ সাধুর গৃহিণী তাহে অন্য ভাব নয় ক্ষুর্দতা বহিনী কোন দোষে আমার করিল অপমান দোষ দেখি মোর যদি কাটে নাক সত্তরে বারোটা আমি দিতে নাহি পারি ছাগল রক্ষণ করো দিন দুই চারি আনো ছলে গিয়া আমি কহিব বারোটা যত্ন করি তোমা যেন লই যান পিতা আমার বচন তুমি শুনো ইতিহাস রামের বচনে সীতা গেল বনবাস এমন শনিয়া রামা দুয়ারে ভারতী ছাগল রক্ষণে তবে দিল অনুমতি চণ্ডিকার চরণে মজুক নিজচিত শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত নাকি ছাগ প্রদান লহনার গ্যালিন খুলল না নারী সাধুকে খুলল না দেয় গালি পাড়া পড়শি দেখে লীলা ঠাকুরানি লেখে দুর্বলা ধরিয়া আনে ছেলি শ্যামলি বিমলি ধলি ধুলি চাচা মলি, সুরা পিঙ্গলা কলাবতী কমলা বিমলা মায়া চঙ্গরী বিমলি জায়া আধনাক ভাঙ্গা শৃঙ্গবদী আগুয়ানি বাউরি কাটবরি সুরিয়া করি ছানি ভাঙ্গ দাঁতি বকি গগনা বাউরি ডাসি লিখিল আঠারো খাসি সাংলি বামলি চাঁদমুখী পাখরি পতিত টাঙ্গি ডাসী ডাসী বতা বঙ্গি কালি বহি মহি মঙ্গলি সুন্দরী সুন্দর জয়া ধবলি সাংলি মায়া ধুলি খাটি জুঝার পাঙ্গুলি চাউরি বাউরি বাণী উভকানি সামানি পাপানি মুঠা লেজি বাঙালি দীঘলি গতি সোনা রূপা মতি হরিণী নেমানি বোরাঝি সর্বশী নেউলি নেউলিকালি চশানী বরণী মালি সর্বাণী কবিলা কালমুখী চন্দনী চামড়ি রশী কাকালি কাঙ্গালি শশী সুকুতি সুন্দরী ম্লানমুখী লিখিল তেত্রিশ ছা বোকা তার কুড়িটা সাতটা লিখিল বীজ বোকা কালসার উভশৃঙ্গা আভাঙ্গা জুঝার রঙ্গা মদমরা মরা কালো ধল বাঁকা চেরিকে লহনা কয় যদি বা বদল হয় দাগ দেহ সবাকার পায় ইথে যদি কেহ মারে আনিয়া দেখাবে মরে তবে খুলল নাহি দায় দুলাল সিংহের সুতা দনা দেবী পাট মাতা কুলে শিলে গুণে অবতাত তার সুতো নৃপরত্ন করিল বহুত যত্ন বৈরে শূন্য দেব রঘুনাথ আর গোপাল কামেশ্বর দ্বিগুণ করিয়া আসে নৃপতির অভিলাষে রচিল মুকুন্দ কবিবর খুল্লনার ছাক রক্ষণে কমন খুল্লনারে দুর্বলা তুলিল হাতে ধরি সারিয়া পরিল খুঁয়া খুলল না সুন্দরী অঙ্গের ঝাড়ে ধুলি আপনি লহনা তার বাঁধিলেক চুলি ধীরে ধীরে যায় রামা লইয়া ছাগল ছাট হাতে পাত মাথে যেমন পাগল নানা শস্য দেখিয়া চৌদিকে ধায় চেলি দেখিয়া দেয় গালাগালি শিরীষ কুসুম তনু অতি ভিজিয়া তার গায়ে খাম উজানির নিকটে অজয় নদী খান কোলেতে করিয়া চেলি পার করি যান প্রবেশ করিল চেলি গহন কানন কেঙ্গুদা ডাঙ্গায় রামা দিলু দর্শন চোরা ছাগল সব চারিদিকে ধায় কুটিল কুশের কাঁটা রক্ত পরে পায় বৃক্ষতলে বসি ছেলে করে অপেক্ষণ লহনা লইয়া কিছু সুনহু বচন অভয়ার চরণে মজুক নিজচিৎ শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত দুর্বলার ইছানি গমন দুর্বলার হাতে ধরি কহেন লহনা মন দিয়া দুয়া মোর সাধহ কামনা ও সদ করিয়া মোর সাধুহ সম্মান সাধু সনে করি দেহ একই পরাণ দুর্বলা বলয়ে যদি ভ্রমি দিন চারি তবে সে ঔষধ আমি করিবারে পারি ঔষধের ছলে দুয়া হইয়া বিদায় দ্রুত পদে দুর্বলা ইছানি পথে যায় প্রভাতে চলিল হইল দ্বিতীয় প্রহর গতি পাইল গিয়া লক্ষপতির ঘর দুর্বলার সাড়া পেয়ে ধায় রম্ভাবতী চরণে ধরিয়া দোয়া করিল প্রণতি জিজ্ঞাসা করিল তারে ঝিয়ের পারতা অনেক দিবস দুয়া নাহি আশ্য হেথা খুলল না বিবাহ সাধু কইল পাপক্ষণে বিবাহের কালে কেতু আছিল লগনে লগনের কথা সাধু না কইল বিচার খুলল না ছাগল রাখে তার প্রতিকার ছাগল রক্ষণে যদি তুমি দেওবাদ তোমার জামাতা লয়ে পরিবে প্রমাদ হেন বাক্য হইল যদি দুর্বলার তুণ্ডে আকাশ ভাঙিয়া পড়ে রম্ভাবতীর মুন্ডে অভয়ার চরণে মজুক নিজিৎ শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত দুর্বলার নিকট রম্ভাবতীর রোদন ক্রন্দন করেন রম্ভা খুল্লনার মোহে বসন ভিজিয়া গেল লোচনের লোহে স্পন্দন করে ডানি ভুজ ডানি আঁখি কুৎসিত স্বপন আজি দিন দেখি দুর্বলা গরল মোড়ে আনি দেহ দেহদান খুল্লনার তাপে আমি ত্যাজিব পরাণ সাজয়ে কাহারে দিলু কনকের ডালি সাধের খুলল না ঝিয়ে কেবা দেয় গালি সোনার পুতলি মোর আধারের বাতি কেহবা ঝিয়ের মোর মারে কি সদা করে দেখিয়া সুজন ছেলির রক্ষণে তারে করিল যোজন চলরে ময় পুত্র উদ্দেশ করিতে মায় বলেন দুঃখ নারীব দেখিতে দুর্বলার শিরে হাত করি আরোপন বিদায় দিলেন তারে দিয়া নানা ধন তিন দিন বই দুয়া আইল নিকেতন লহনার কাছে আসি দিল দর্শন চরণে মজুক নিজ চিত শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন পরবর্তী পর্বে চোখ রাখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও প্রতিটি পর্ব মিস না করার জন্য বেল আইকনটি প্রেস করবেন আপনাদের অভিমত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন অনেক ধন্যবাদ নমস্কার